তো বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 2021 সালের বিশ্বের সেরা কয়েকটি দুঃখের রিংটোন আপনাদেরকে দেখাবো। যে রিংটোনগুলো যদি আপনারা শুনেন তাহলে সত্যি অবাক হবেন এবং এই রিংটোনগুলো যদি আপনি আপনার মোবাইলে সেট করে রাখেন তাহলে আপনার বন্ধুরা যদি এই রিংটোনগুলো শুনে তাহলে তারা তো অবাক হয়ে আপনাকে বলতে বাধ্য হবে যে এই রিংটোনগুলো আপনি কোথায় থেকে ডাউনলোড করেছেন। সো আজকের মজার রিংটোনগুলো জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে করুন একটি লাইক অ্যান্ড ভিডিওটির কমেন্টে গিয়ে লিখুন নাইস ভিডিও। অ্যান্ড আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুগণ, আপনার মোবাইলে এই অসাধারণ মজার রিংটোনগুলোকে সেট করার জন্য প্রথমে আপনার ফোনে একটি ছোট্ট অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। গাইজ, এই অ্যাপটির ভিতরে আপনারা পেয়ে যাবেন একাধিক স্টাইলের অনেক সুন্দর এবং অনেক মজার রিংটোন, যেই রিংটোনগুলো আপনারা খুব সহজে আপনার মোবাইলে সেট করে নিতে পারেন। গাইজ, ভিডিওটি শেষে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার মোবাইলে এই অ্যাপটিকে ডাউনলোড করবেন। অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে নেওয়ার পর আপনারা এখান থেকে অ্যাপটির পারমিশন অ্যালাউ করে দিন। এবার আপনারা এখানে দেখুন ক্লাসিকে অনেক সুন্দর আপনারা এখানে রিংটোন পাবেন, যেই রিংটোনগুলোকে আপনারা এখান থেকে প্লে করে শুনতে পারবেন। এখান থেকে আপনারা রিংটোনগুলোকে প্লে করে শুনতে পারেন বা উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি ওয়াইজ আপনারা এখানে রিংটোন পাবেন, যেমন স্যাড, সুইট, শর্ট, তারপর এখানে দেখুন রয়েছে নিউ। গাইজ, এখান থেকে আপনারা খুব সহজে এই রিংটোনগুলোকে প্লে করে শুনবেন। যেই রিংটোনটি আপনার কাছে ভালো লাগবে সেই রিংটোনটি আপনি আপনার মোবাইলে রিংটোন হিসাবে সেট করে দিতে পারেন। এখান থেকে আপনারা যেই রিংটোনটিকে আপনি আপনার মোবাইলে সেট করে রাখতে চান সেই রিংটোনটির পাশে দেখুন একটি 3 ডটের লাইন রয়েছে, আপনারা জাস্ট এখানে একবার ক্লিক করে নিচে দেখুন রয়েছে রিংটোন। এখানে আপনারা রিংটোনে একবার ক্লিক করার পর দেখবেন আপনার মোবাইলে এই রিংটোনটি সেট হয়ে গিয়েছে। বা এখানে দেখুন রয়েছে অ্যালার্ম, নোটিফিকেশন, বা এখানে আপনারা কন্ট্যাক্টে ক্লিক করে আপনারা এখান থেকে প্রত্যেক কন্ট্যাক্টে আলাদা করে রিংটোন সেট করে নিতে পারেন। গাইজ, এখানে আপনারা ক্লাসিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আই মিস ইউ রিংটোন। এই রিংটোনটিকে এখান থেকে প্লে করে শুনবেন। বা এখানে আপনারা স্যাডে যাওয়ার পর আপনারা এখান থেকে লাইফ লাভ এই রিংটোনটিকেও প্লে করে শুনবেন। এই দুইটি রিংটোন আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। আমি আশা করছি আপনাদের কাছেও এই রিংটোনগুলো অনেক ভালো লাগবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইজ, অ্যাপটিকে ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করুন রোমান্টিক রিংটোন লিখে, দেন এই অ্যাপটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই অ্যাপটিকে আপনি আপনার মোবাইলে ডাউনলোড করে ট্রাই করে দেখতে পারেন।